লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। নম বিশ্বরূপস্য ভস্যাশ্রি পদ্মে পদ্মে লয়ে শুভে সর্বত্যং পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী দেবীর আরাধনায় পাঁচালি বা প্রতকথা। দোল পূর্ণিমানিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি নারায়ণ, করিতেছে নানা কথা সুখ আলাপন। হেন কালে বিনা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর কর জোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মতবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসচ্ছ যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। অনাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যতীত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুন মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোদ অহংকার, অলস কলহ মিথ্যা গ্রীছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় দেহস নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গমের ছড়া, মলয়ায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠায় আছে মর্তধামে সুখের কারণ। বিথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতি, বাক্যবান বসে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাহে গো সতা হয়ে স্বতন্ত্র। রজাদি গুণ যত নারীর ভূষণ, শরীর হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রতে খায় যত নারী গণে। পতির করেছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলি ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যাচারা সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে। ঈশাদে শিংসাপূর্ণ মানব হৃদয়, পরশিকা তোর চিত্রকুটি লতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা পণ সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অবক্ষ ভক্ষণ, তারই ফলে নানা বিধি অকালে মরণ। যেই গৃহে এই রূপ পাপের আঘাত, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়ায় সব দোষ হলে সদাচারী, অচলা থাকি বসে থা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে হিষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পাবে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগদীশ্বরী। কৃপা করি কর মাতা বিহিত বিধান, পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবশীর বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সবাসনে। মতবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, পাতকার চেষ্টা আমি করব সত্তর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে।
ভাবিয়া চিন্তায় বলে নারায়ণ প্রতি, কিরূপে হেরিব এবে নরে দুর্গতি, কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি, মন দিয়া শুন সত্যি বচন আমার, লক্ষ্মীবত নরলোকে কর উপচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে ও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে, বাড়িবে ও সহ্যতাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিহিষ্ট মনে, গমন করিল মতে বচ প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত, নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়, সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ, এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভাজ্যদের কুহকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্য কিছুদিন পর, হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবাসী প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তেষ্টিতে আর বধূদের রোষে, চলিল বনেতে বৃথা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফল হয় এহন ঘটন। অনাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বিধারে, কি জন্য এসেছ তুমি এ ঘর কাতরে, কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী। বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্ত যত, গৃহে হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসারে যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে হো গণে, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জল পূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, অমের পলক দিবে শিরে এক গোটা। ধূপ দীপ চালাইয়া রাখিবে ঘরেতে, শুনিবে বসিবে কথা দুবা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপর এও গণে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহিত ব্রতে দেয় মন। সেই গৃহে বাঁধার বহিয়া চলা, ভক্তবাঞ্চ পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণমাসী হও যদি কোন লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতির পুত্র লয়ে সুখের হবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্তপিল ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথিয়া জানিবে সকলে, দুঃসময় সুখী হবে তুমি এর ফলে। অলসতে জিতে সুতা কোটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহা কহিলাম সার, যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার। কর এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিবে হইবে তবা বৈভব অপার। পুত্রবধূগণ বাসে থাকিবে তোমার,
পূর্ব মতে শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মুক্তি ধরি, দশমন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃত আনন্দে বিভোর, প্রণাম করিছে বিধা জুড়ি দুই কর। প্রসন্না হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল আদর্শন, ইষ্টচিতে বিদ্যা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃতা বলিল সবারে, দেবী সব কথা যা বলেছে তাহারে। অধুগণ সব মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত। মিলিল একতে পূর্ণ ভাই সাতজন, মিলে তাহা দর্শন যত বধুগণ। মা লক্ষ্মী করিল যথা পুনরাগমন, গৃহে অচিরে হইল শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃথার আলয়ে, উপনীত এক নারী ব্রতের সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতিতার চির রুগ্ন অক্ষমে অর্জন, পিতা করি যা পায় খায় দুইজন। তাই নারী ভাবি মনে করেছে বাসনা, নীরব পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে ওলে করে লক্ষ্মী ব্রত, ভক্তি মতে সাধি নারী পুঁজি বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয় জমিল তার পূজোর আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো নগন্তি নগরে। সদাকরের উপাখ্যান। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধুরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত এতে কি বা ফল দয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। এজন্য করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পুণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সেই পূজে তাহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার কাছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বৃথা বাক্য আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সইতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধন মদে মত হয়ে লক্ষ্মী করে এলা, নান দ্রবে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কপে সহ ধন জন, সপ্তরি জল মাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছাড়কার। দূরে গেল ভাতৃভাব হল ভিন্ন ভিন্ন, সংসার সোনার সংসারে তারে সকলে বিপন্ন। বিকাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘরে দেশে দেশান্তরে। পড়িয়া দীপাকে তাই সাধুর তনয়, অষ্টুঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষে পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধু দুর্দশা দেখি দয়া উপজিল, করুণি দয় লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর তরে তারে করি কৌশল, পাঠায় অবন্তিপুরে করি বিকাচল। নানা স্থানে ঘুরিয়া আনিবার পরে, উপনীত হইল মা অবন্তী নগরে। লক্ষ্মী ব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ছাড় ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয় এক মন,
করিচ তাহার স্মৃতি সাধু নন্দন। হমদেবী এ দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ও মা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি ও গো মা কমলে। শ্রেষ্ঠ হাতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কপাদি বিচিতা তুমি মত মূর্তি ধৃতি। সতী সাধী রমণী তুমি উপমা, দেবীগণে ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলে সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলে তব অংশে আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, কিরত সাগরে তুমি ক্ষীরনন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মা গতিদীপ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সর্ব সাবিত্রী বীরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরা তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বিদ্যালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পকেশ্বরী, শতসিংহ শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশোলা সেতী কেতকী নন্দনে। তুমি মা গো কদম্ব মালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। বিনোজনে রাজ পায় তবে কৃপা বলে, দয়া করো এবে মা ও গো মা কমলে। দয়াময়ী ক্ষমাকারী কদম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অনদা বরদা মাতা বিপদে নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ধরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শোনে। ব্রত অন্তে সাগর সদাগর করিয়া প্রণাম প্রণাম, ব্রতের সংকল্প করিয়া আসিয়া নিজ ধাম। বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর ব্রকেতে তুষ্ট হয়ে বধুগণ, ভক্তি মনে করে তাহা ব্রত আচরণ। ভক্তি ধীনা নারায়ণরি হইয়া সদায়, নাশিলে সাধু ছিল যত ভীতচয়। দেবী কি পায় তাই সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হলে সাধুর অন্তর। মিলিল বাচ্চারা পুণ্য আর বধুগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নর লেখে করো গোচরণ। প্রতি গুরুবারে মিলি যত নারী গণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ব্রতে মাহাত্ম এইভাবে মতধামে ব্রতের প্রচার, মনে রেখো মতধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মী কৃপায় সেই বারে ধনে জানে। অপুত্রার পুত্র হয় নিধনের ধান, ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন। যেবা পড়ে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তারা মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি বরে বর চাহ যাহালয় মন। সিঁথি থেঁতি সিঁদুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যাহার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো হয়ে বেজে থাকে যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ভরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত পশলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদে শোনা বুবার হারিণী। ভরাতা তুমি মাত শ্যামারাধিতা, পদ্মছায়া
দানে কৃপা কর জগন্নাথা, দুর্গতি সাগরে পড়ি ডাকিত মা আমি, তারাও তারিণী মোরে চরণে নমামি। এত বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম কর সর্বজন। লক্ষ্মী বন্দনা। সৃজন পালনে লয় যাহার কটাক্ষ হয়, বন্ধ শেষী লক্ষ্মী নারায়ণ, ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পায় যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান, অধম শ্যামলাল যে মাগিছে নত শিরেষে, মোর ঘরে হয়ে অধিষ্ঠান।